শ্রীরাম বলেন, ঘোড়া আনো হে শত্রুঘ্ন, যজ্ঞ সাঙ্গ হইল পূর্ণ, দিব তো এখনো। সৌমিত্রী আগেতে দূত কহে বারে বার, মহারাজা ঘোড়া বন্দী হইল তোমার। শুনিয়া সৌমিত্রী বীর করেন বিষাদ, বিধির নির্বন্ধ কিবা পড়িল প্রমাদ। বিষম দক্ষিণ দিক বড়ই সংকট, কোন বীর যাবে আজি দক্ষিণ নিকট। অনেক শক্তিতে আমি মারিনু লবণ, না জানি কাহার সনে আর হয়রণ। এতেক চিন্তিয়া তবে বীর সে শত্রুঘ্ন, ঘোড়ার উদ্দেশ্য হেতু করিল গমন। ঘোড়া লয়ে দুই ভাই খেলে বারে বার, লবকুশে দেখিয়া সকলে চমৎকার। লবকুশ খেলা করে দেখিয়া শত্রুঘ্ন, জিজ্ঞাসা করো এ ঘোড়া বাঁধে কোন জন। কোন বেটা করিয়াছে মরিবার সাধ, সবংশে মারিতে করে রামের সঙ্গে বাদ। শত্রুঘ্নের কথা শুনি দুই ভাই হাসে, কি নাম ধরো হো তুমি, থাকো কোন দেশে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈদিক প্ল্যানেট। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল লবকুশের সঙ্গে যুদ্ধে শত্রুঘ্নের পতন। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। লবকুশ খেলা করে দেখিয়া শত্রুঘ্ন, জিজ্ঞাসা করো এ ঘোড়া বাঁধে কোন জন। কোন বেটা করিয়াছে মরিবার সাধ, সবংশে মরিতে করে রাম সঙ্গে বাদ। শত্রুঘ্নের কথা শুনি দুই ভাই হাসে, কি নাম ধরো হো তুমি, থাকো কোন দেশে। শত্রুঘ্ন বলেন, মম জন্ম সূর্য বংশে, চারি ভাই থাকি মোরা অযোধ্যা প্রদেশে। দাশরথী আমরা যে ভাই চারিজন, শ্রীরাম লক্ষ্মণ আর ভরত শত্রুঘ্ন। নিজে বিষ্ণু রঘুনাথ ত্রিলোক বিজয়ী, রামের বিক্রম কথা শুনো তবে কই। রামের বাণেতে মরে লঙ্কার রাবণ, মরিল আমার বাণে দুর্জয় লবণ। জ্যেষ্ঠ ভাই আমার যে রণেতে পণ্ডিত, তার বাণে অতিকায় মরে ইন্দ্রজিৎ। যেসব মরিল বীর ত্রিভুবন জিনে, আর কোন বীর যুঝে মো সবার সনে। এতেক গরব করে বীর সে শত্রুঘ্ন, রুষিয়া সে লবকুশ করিছে তর্জন। চারিতাই তোমরা আমরা দুই ভাই, আজি ঘোড়া লয়ে যাও মোরা তাই চাই। মরিবারে কেন এলে আমার নিকটে, কেমনে লইবে ঘোড়া পড়িলে সংকটে। খুড়া ভাই পোতে গালি কেহ নাহি চিনে, গালাগালি মহাযুদ্ধ বাজে তিনজনে। নানা অস্ত্র দুই ভাই ফেলে চারি ভিতে, শত্রুঘ্ন কাতর অতি না পারে সহিতে। শত্রুঘ্ন বলেন, সৈন্য কোনো কর্ম করো, সকল কটক বেড়ি দুই শিশু মারো। দুই অক্ষহীনী ছিল শত্রুঘ্নের ঠাট, লবকুশে বেরিয়া করিল বন্ধ বাট। লবকুশে বলে, বীর না হও বিমুখ, সকল কটকে মারি দেখো হো কৌতুক। শত্রুঘ্ন বলেন, দেখি তোমরা বালক, বালকের শনে যুদ্ধ হাসিবেক লোক। কটক থাকিতে কেন যুঝিব আপনি, আমার সহিত ঠাট দুই অক্ষহীনী। কটকের ঠাঁই যদি জয়ী হও রণে, তবে সে যুদ্ধের যোগ্য হও মম শনে। শত্রুঘ্নের কথা শুনি দুই ভাই হাসে, আগে মারি কটক তোমারে মারি শেষে। কুশ বলেন, লব তুমি এইখানে থাকো, কটক সংহারি আমি তুমি মাত্র দেখো। লবের আগেতে কুশ পাতিল ধনুক, ভ্রাতার সমরে লব দেখিছে কৌতুক। কুশের প্রধান বান বেড়াপাক নাম, বেড়াপাক বানে কুশ পুরিল সন্ধান। পৃথিবীতে ফিরে বান কুমারের চাক, সকল কটকে বেড়ি মারে বেড়াপাক। বেড়াপাক বানে কারো নাহি কো নিস্তার, বেড়াপাক বানে সব করিল সংহার। পড়িল সকল ঠাট নাহি একজন, সবে মাত্র একাকী সে রহিল শত্রুঘ্ন। ঠাঁই ঠাঁই কটক পড়িল গাদি গাদি, সংগ্রামের স্থানে বহে শোণিতের নদী। ডাক দিয়া বলে কুশ, শুনো হে শত্রুঘ্ন, কোথা গেল সৈন্য সব নাহি একজন। লবের কনিষ্ঠ আমি রণ নাহি টুটে, লব ভাই জুঝিলে পৃথিবী নাহি আটে। কুশের বচন শুনি বলেন শত্রুঘ্ন, পালাইয়া যাব কি তোমারে দিবরণ।
পলাইয়া গেলে পরে থাকিবে অখ্যাতি, যদি যুদ্ধ করি তবে নাহি অব্যাহতি। কুশ বলেন শত্রুঘ্ন যুক্তি করো দৃঢ়, যেই ইচ্ছা লয় তব সেই যুক্তি করো। শত্রুঘ্ন বলেন কুশ কিছু মিথ্যা নয়, যত কিছু বলো তুমি সব সত্য হয়। তোমার সহিত যুদ্ধে অবশ্য সংহার, বুঝিতে না পারি তুমি কোন অবতার। তোমার সংগ্রামে কুশ কার বাপে তরি, একবার যুদ্ধ করি মারি কিংবা মরি। কুশ বলে শত্রু মরণ দৃঢ় করো, এই আমি বাণ এড়ি যাও জমঘর। লব বলেন কুশ শুনো আমার বচন, তুমি সৈন্য মারো আমি মারি সে শত্রুঘ্ন। কুশ বাণ জুড়িল লবেরে করি পাছে, সন্ধান পুরিয়া গেল সৌমিত্রীর কাছে। কুশ বলেন হে সৌমিত্রী এই বাণ ফেলি, এ বাণ সহিতে পারো তবে বীর বলি। সৌমিত্রী বলেন আগে আমি বাণ মারি, সহিতে পারিলে তোমা বীর জ্ঞান করি। 3 লক্ষ বাণ বীর শত্রুঘ্ন সে এড়ে, আকাশ গগনে বাণ উপাড়িয়া পড়ে। 2 জনে বাণ বৃষ্টি করে ধনুর্ধর, দোহে বিন্ধিয়া করিল জর্জর। উভয়ের বাণ গিয়া গগনেতে উঠে, উভয়ে বরষে বাণ উভয়েতে কাটে। নানা অস্ত্র 2 জন করে অবতার, চারিদিকে পড়ে বাণ অগ্নির সঞ্চার। সৌমিত্রী এড়েন তবে মহাপাশ বাণ, অর্ধচন্দ্র বাণে কুশ করে খান খান। এড়িল সকল বাণ সৌমিত্রী নিপুণ, ফুরাইল সব বাণ শূন্য হইল তুন। বিষ্ণু অস্ত্র শত্রুঘ্ন বীরের মনে পড়ে, তুন হইতে তাহা লয়ে ধনুকেতে জোড়ে। নিরখিয়া কুশ বীর চিনতে মনে মন, মহাবিষ্ণু বাণ জুড়ে ধনুকে তখন। বাণ দেখি শত্রুঘ্নের লাগে চমৎকার, মহাবিষ্ণু বাণে বিষ্ণু বাণের সংহার। কুশ বলেন শত্রুঘ্ন আরো বাণ আছে, ফুরালো তোমার অস্ত্র আমি এড়ি পিছে। কুশেরে ডাকিয়া বলে বীর শত্রুঘ্ন, তোমায় আমায় এই হইল যে রণ। কারো পরাজয় নহে উভয়ে শোষর, রণে ক্ষমা দিয়া যাও 2 জনে ঘর। সৌমিত্রীর কথা শুনি কুশবীর হাসে, অবশ্য মারিব তোমা না যাইবে দেশে। মহাপাশ বাণ কুশ জুড়িল ধনুকে, সিংহের গর্জনে বাণ উঠে অন্তরিক্ষে। সকল পৃথিবী হইল অন্ধকারময়, নিরখিয়া শত্রুঘ্নের লাগিল সংশয়। অন্ধকারে জুঝিতে না পারে শত্রুঘ্ন, জুঝিতে না পারে হয় মৃত্যু দর্শন। এক দৃষ্টে রহিল সে ধনুর বাণ হাতে, শত্রুঘ্ন মারিতে বাণ চলিল তরিতে। মহাপাশ বাণ তবে যায় নানা ছন্দে, হাতে গলে শত্রুঘ্নেরে অবশেষে বাঁধে। গলায় লাগিল পাশ মৃত্যু দর্শন, মহাপাশ বাণাঘাতে পড়েন শত্রুঘ্ন। শত্রুঘ্ন পড়িয়া রহে রণের ভিতর, মহানন্দে 2 ভাই চলিলে ঘর। কহিতে লাগিল গিয়ে মায়ের গোচর, 2 ভাই খেলিতাম এ 2 প্রহর। যত যত ভূপতি আইসে তপবনে, কৌতুকে খেলাই মাতা তা সবার শনে। 2 শিশু লয়ে সীতা করাইল স্নান, আগুরু চন্দনে অঙ্গ করিল সুঘ্রাণ। মিষ্ট অন্ন করালো সে দোহারে ভোজন, বিচিত্র পালঙ্কে দোহে করিল শয়ন। 2 শিশু লয়ে সীতা রহিল সন্তোষে, শত্রুঘ্নের বার্তা লয়ে দূত গেল দেশে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।